হ্যালো এভরিওয়ান। তো আজকে ঘুম থেকে উঠে দেখছি যে এত সুন্দর একটা ওয়েদার। আকাশটা অনেক মেঘলা ছিল অ্যান্ড অনেক বৃষ্টি হচ্ছিল, বাট ক্যামেরাতে ওরকম একটা বোঝা যাচ্ছে না, বাট ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। তো চলো আজকে সকালটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে কিভাবে কি শুরু হয় আমার, আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর পোশাক, তাই না? সো এটা হচ্ছে আমার আম্মু লাগিয়েছে, তো খুবই সুন্দর। এটা আমার ফেভারিট একটা গাছ, মানে পুঁইশাক গাছ, বাট এখান থেকে আমি কখনো শাকগুলো ছিঁড়িনি। এত সুন্দর, এত কিউট দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই গাছটা তো হচ্ছে একদম কী বলবো, মরে গেছে। আর এটা হচ্ছে আমার মরিচ গাছ। তো এই গাছটা হচ্ছে মানে হঠাৎ করে সব পাতাগুলো পড়ে গেছে, বাট নতুন করে পাতাগুলো হচ্ছে। তো এই তো ছোটোখাটো আমার একটা গার্ডেন। বৃষ্টি হলেই মুডটা কেন যেন খুবই ভালো হয়ে যায়। আর এটা খুবই সকালে, তো আমি তো কোনোভাবে বৃষ্টি মিস করি না, যখনই বৃষ্টি হোক না কেন। আর আমার সাথে সাথে আমার লিও বৃষ্টি কখনোই মিস করে না। তো ও হচ্ছে আমার লিও, আর ওকে আমরা সবাই দুষ্ট বলে রাখি। তো চলো একটু ব্রেকফাস্ট করা যাক। তো একদম সিম্পল, জাস্ট একটা ডিম আর একটা পরোটা। এই তো গরম তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিলাম, অ্যান্ড অনেক সুন্দর করে ডিমটা হয়ে যাচ্ছে। আর সকালে নাস্তা আমি তেমন একটা বেশি করি না, তো আজকে মনে হলো একটু করেই ফেলি। তো তোমরা কারা কারা ডিম ভাজার সময় এভাবে উপরে গরম তেল দিয়ে দাও? আমি সবসময় এভাবেই ডিম আমলেট করি, তাতে করে কুসুমটা সবসময় একটু নরম থাকে, আর হচ্ছে বেশি একটা শক্ত হয় না। বেশি শক্ত কুসুম পরোটার সাথে খেতে ভালো লাগে না। তো এই তো আমার নাস্তা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো চলো আবার শুরু করা যাক নাস্তা। আর এই দুষ্টুলির জন্য তো কখনই শান্তিভাবে খাওয়া যাবেই না, সবসময় সে আসবে। ইভেন ওরও খুব ক্ষুধা লেগেছিলো, সো আমার নাস্তা শেষ করে আমি ওর জন্য খাবার রেডি করবেন। সে খুব মুড অফ করে বসে আছে, কারণ আমি তাকে রেখেই খেয়ে ফেলেছি। দেখো কীভাবে তাকিয়ে আছে। তো সে খুব খুব বেশি রাগ যে তাকে আমি এখনও নাস্তা দিইনি, তার খাবার দিইনি। তো দেখতেই পাচ্ছ তাকে আর দেখাই যাচ্ছে না, খুবই রাগ। আরেকটু হলো মনে হয় আমাকে খেয়ে ফেলবে সে। যাই হোক চলো তার খাবারটা রেডি করি। সো এই তো আমার লিও বাচ্চার খাবার রেডি। তো সে এখন খাবে, তার প্রচুর ক্ষুধা লেগেছিল। আর হচ্ছে তোমরা দেখতেই পারবে, দেখো কিভাবে সে খাচ্ছে, তার খুব খুব বেশি ক্ষুধা লেগেছিল। তো চলো আমার আরও একটা বাচ্চার সাথে পরিচয় করিয়ে দিই। তো এই হচ্ছে আমার ময়না বাচ্চা। তো ও হচ্ছে অনেক বেশি সুইট, আর সে হচ্ছে প্রতিদিন আমাকে ঘুম থেকে উঠাবে পাপিয়া পাপিয়া বলে। তো এত সুইট করে আমাকে ডাকে। তো ও হচ্ছে মেনলি সকালেই ডাকবে। এছাড়া আমি যখন ভিডিওটা করছিলাম তখন প্রায় দুপুর হয়ে যাচ্ছিল, আর তার খুব ক্ষুধা লেগেছিল, আর সে খুব মুড নিয়ে এসে বসে আছে। তার খাবার এখন আমি দিইনি এই জন্য। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আকাশটা অনেক এখনও মেঘলা। আর এই তো, আর আজকে ছোটোখাটো একটা ব্লগ করে ফেলাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। তো আমার ব্লগটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। একটা সাবস্ক্রাইবই তো, তাই না? সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। বাই বাই।